আসে, মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে, ওই মহামানব আসে। কৃষ্ণা ত্রয়োদশী সোমবার 1268 বঙ্গাব্দ, 25শে বৈশাখ, ইংরাজি 1861 সালের 7ই মে রাত 2:28:37 গতে রবির আবির্ভাব। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। সেদিন আমার জন্মদিন। প্রভাতের প্রণাম লইয়া উদয় দিগন্ত পানে মেলিলাম আঁখি, দেখিলাম সদ্য স্নাত উষা, আঁখি দিল আলোক চন্দনে লেখা, হিমাদ্রির হিম শুভ্র পেলব ললাটে। বালক রবি সেদিন বসে থাকতো ছোট্ট জানলার কাছে বাইরের দিকে চেয়ে। তার বিশ্ব ছিল সেইটুকুই, তার অবোধ চোখ মেলে চাওয়া ঠেকে যেত বাগানের পাঁচিলটাতে সারি সারি নারকেল গাছে। কবি বসে বসে দেখতেন ছায়ায় লাগছে কাপড়, বিরহী কোকিলের কুহু রবে আতুর হতো মধ্যাহ্ন। ক্রমে দিনের পর দিন কাটে, তৃণ বিছানো বীথিকা এসে পৌঁছতে থাকে পাথরে বাঁধানো রাজপথে। সেদিনকার সে কিশোর সুর সেজেছিল যে একতারায়, একে একে তাতে চড়িয়ে দিল তারের বর্ণতন তার। সেদিন 25শে বৈশাখ আমাকে আনলো ডেকে বন্ধুর পথ ধরে, তরঙ্গ মন্দ্রিত জনসমুদ্র দিয়ে। যখন মাছ দরিয়ায় জাল ফেলেছেন, কখনো কারোর মন দিয়েছে ধরা, কখনো ছিন্ন জালের ভিতর থেকে কেউ বা গেছে পালিয়ে। এর পরিণতিতে কখনো ম্লান হয়ে এসেছে দিন, সাধনায় এসেছে নৈরাশ্য, গ্লানিতে নন্ধ হয়েছে মন। এমন সময় অবসাদের অপরাহ্নে অপ্রত্যাশিত পথে এসেছে অমরাবতীর মর্ত প্রতিমা। কবির তপক্রান্ত মনে আসে সুধার পাত্র, উল্লোল হাস্যের কলোচ্ছ্বাসে নিভে আসা দ্বীপে কেউ কেউ যেন জ্বালিয়ে যায় শিখা। শীতের খাওয়া তারে কেউ যেন বেঁধে দেয় সুর। কোন 25শে বৈশাখকে তারাই যেন বরণ মাল্য পরিয়ে দেয় আপন ঘাতকেতে। তাদের পরস্পরের ছোঁয়ায় মধুর হয়ে ওঠে কবির সেই দিনগুলি। আবার কবি আপন সুর গাইতে থাকেন। হঠাৎই কবির জীবনে জেগে ওঠে সংগ্রামের সংঘাত। গুরু গুরু মেঘমান্দ্রে এক তারা ফেলে দিয়ে কবি হাতে তুলে নেন ভেড়ি, পায়ে বেঁধে কাটা। প্রখর মধ্যাহ্নের তাপে ছুটতে হয় জয় পরাজয়ের আবর্তনের মধ্যে। এই দুর্গমে, এই বিরোধ সংভবের মধ্যে কবির জীবনে এলো 25শে বৈশাখের প্রৌঢ় প্রহর। বৃথা বাক্য থাম, তব দেহলিতে শুনি ঘণ্টা বাজে শেষ প্রহরের ঘণ্টা। সেই সঙ্গে ক্লান্ত বক্ষ মাঝে শুনি বিদায়ের তার খুলিবার শব্দ। সে অদূরে ধ্বনিতেছে সূর্যাস্তের রঙের আমা পুরবীর সুরে। জীবনের স্মৃতিদ্বীপে আজিও দিতেছে যারা জ্যোতি, সেই কটি বাতি দিয়ে রচিত তোমার সন্ধ্যাটি। প্রৌঢ় কবি তার জন্মদিন শুনতেন বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে যেন একটি সুর পাচ্ছে। জন্মোৎসবের মধ্যেও তিনি অনুভব করেছেন, হেথা আমি যাত্রী শুধু অপেক্ষা করিব লবটিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে। নূতন অরুণ লেখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। 25শে বৈশাখ চলেছে
জন্মদিনের ধারাকে বহন করে মৃত্যুদিনের দিকে। সেই চলতি আসনের ওপর বসে কোন কারিগর গাচ্ছে ছোট ছোট জন্ম মৃত্যুর সীমানায় নানা রবীন্দ্রনাথের একখানা মালা। রথে চড়ে চলেছে কাল, পদাতিক পথিক চলতে চলতে পাত্র তুলে ধরে, পায় কিছু পানি, পান সারা বলে পিছিয়ে পড়ে অন্ধকারে। চাকার তলায় ভাঙা পাত্র ধুলায় যায় ঘুরিয়ে। তার পিছনে পিছনে নতুন পাত্র নিয়ে যে আসে ছুটে, পায় নতুন রস। একই তার নাম, কিন্তু সে বুঝি আর একজন। সে কয়দিনের জন্মদিন একটা দ্বীপ, কিছুকাল ছিল আলোতে, কালো সমুদ্রের তলায় গেছে ডুবে। ভাটার সময় কখনো কখনো দেখা যায় তার পাহাড়ের চূড়া, দেখা যায় প্রবালের রঙিন তটরেখা। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি, কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে। আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাব, আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান, আজিকার কোন রক্তরাগ। অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের পরে, আজি হতে শতবর্ষ পরে। সেদিন তলা প্রাণী হৃদয় মকল গানে কবি এক জাগে। কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায়, কত অনুরাগে একদিন শতবর্ষ আগে। প্রৌঢ় কবির জীবনে বাসন্তী রঙের 25শে বৈশাখের রং করা দেওয়ালগুলো যখন ভেঙে পড়তে থাকে, কবি বললেন, "তি নাই, চাই নাই, রাখিনি কিছুই, ভালো মন্দের কোনো জঞ্জাল, চলে যাওয়া ফাগুনের ধরা ফুলে ভুঁই, আসন পেতেছে মোর ক্ষণকাল।" যে আমার মূর্তি তোমাদের শ্রদ্ধায়, তোমাদের ভালোবাসায়, তোমাদের ক্ষমায় আজ প্রতিফলিত, আজ যার সামনে এনেছ তোমাদের মালা, তাকেই আমার 25শে বৈশাখের শেষ বেলাকার পরিচয় বলে নিলেন স্বীকার করি, আর রেখে গেলেন তোমাদের জন্য আমার আশীর্বাদ। যাবার সময় এই মানসী মূর্তি রইল তোমাদের চিত্তে, কালের হাতে রইল বলে করব না অহংকার। কবিগুরুর উপলব্ধিতে নিজের জন্মদিন বৎসরের অন্য 364 দিনের চেয়ে কিছুমাত্র বড় নয়। যদি অন্যের কাছে তার মূল্য থাকে, তবেই তার মূল্য। ব্যক্ত হোক জীবনের উজাড়, ব্যক্ত হোক তোমার মাঝে অসীমের চিরবিস্ময়। এ দুলোক মধুময়, মধুময় পৃথিবীর ধুলি অন্তরে নিয়েছি আমি তুলি। এই মহামন্ত্রখানি চরিতার্থ জীবনের বাণী, দিনে দিনে পেয়েছিল শক্তির যা কিছু উপহার, মধু রসে ক্ষয় নাই তার। ও असत मा शद गमय तमसो मा ज्योतिर्गमय मृत्युर्मा अमृतं गमय।